আমরা পূরবীর পক্ষ থেকে সবাইকে বসন্তের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। ঝরে পড়ে পাতা আমলকি বনে, দূরে চলে গেছে শীত, বনবিথিকার সারা অঙ্গনে ফাগুনের ইঙ্গিত। পলাশের ডাল টকটকে লাল, বইছে দক্ষিণ হাওয়া, অসুখের রঙে সুখের সকাল, সাজিয়েছে দৌড় দেওয়া, সাজিয়েছে দৌড় দেওয়া। হাত পাতে যেই আকাশের কাছে নীলাভ আকার কাটা, জোছনার রাত দুধ মেখে নাচে আম পাতা জাম পাতা। মিঠি সুর ফোটে কোকিলের ঠোঁটে, সাথে রঙা রোদ দূরে, রাখাল ছেলের বাঁশি বেজে ওঠে বাউলের সুরে সুরে, বাউলের সুরে সুরে। মোরাম মাঠের ধুলোর আবিরে ছোটে মাদলের তাল, খুশিদের ভিড়ে জাগ্রত ধীরে আজ বসন্তকাল। বসন্তের এই খোলা দুয়ারেতে, বসন্তের এই ভরা রঙে ভরা কলরবে, যত শৈশব আজ ওঠে মেতে বসন্ত উৎসবে, যত শৈশব আজ ওঠে মেতে বসন্ত উৎসবে। ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত। আজ আমরা পূরবী বেঙ্গলি কালচারাল সোসাইটি লিডসের পক্ষ থেকে কিছু সংকলিত কবিতা আর সুরের লহর নিয়ে আমাদের এই নিবেদনটি সাজিয়েছি, যাকে আমরা নাম দিয়েছি সূর্যোদয়ের প্রতীক্ষায়। শুরুটা তাহলে হোক ফাগুন হাওয়ায় হাওয়ায়। বসন্ত বাতাসে ফুলের সুবাস আর কোকিলের ডাকে নাকি থাকে প্রেমের হাতছানি। সেই মিষ্টি প্রেমে ভেসে যাওয়ার শিহরণে মান অভিমানের কত কথাই তো থাকবে, তাই না? তুমি চাইলে কি না দিতে পারি আমি, কাক টাকা ভরে উঠে। তুমি চাইলে এক বুক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো তোমার হাতে দিয়ে বলতাম, তুমি চাইলে এই দেখো কি না দিতে পারি আমি। যদি বলতে ওই উঁচু করমচা গাছে, কিংবা আকাশ ছোঁয়া কাঁচা মিঠে আম, কিংবা জামরুল, কিংবা আমলকির থোকা পেড়ে দেবে, অমনি আমার চরকি নাচানো পায়ের আঙুলে কষ্টদের খেলায় তরতর করে এডাল ওডাল সেডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে বলতাম, এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি, তুমি চাইলে কি না দিতে পারি আমি। অথচ আশ্চর্য, কিছুতেই তুমি চাইলে না কিছু। প্রকৃতির বুকে বসন্ত আসে নিয়ম মেনে, আকাশ বাতাস রাঙিয়ে বসন্ত আসে, বারবার আসে। কিন্তু জীবনে বসন্ত ধরা দিয়েও যেন ধরা দিতে চায় না। তাই হয়তো প্রেমে তপস্যা লাগে,
লাগে প্রতীক্ষা। প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডোবে রক্তপাতে, সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে। একান্তে যার হাসির কথা হাসিনি, যে টেলিফোন আসার কথা আসেনি। অপেক্ষমান বুকের ভেতর কাসর ঘণ্টা শাঁখে উলু, 100 বনের বাতাসে সে একটা গাছে হুলুস্থুলু। আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে, দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলের মত্ত নাচে। এখনো কি ডাকার সাজে সাজেনি, যে টেলিফোন বাজার কথা বাজেনি। প্রতীক্ষাটাই প্রহরবিহীন, আজীবন ও সর্বজনীন। সরোবর তো সবার বুকেই, পদ্ম কেবল পদ্মারসী। স্বপ্নকে দেয় সর্বশরীর, সমক্ষে সে ভাসে না। যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না। বসন্তে যেদিকে তাকাই দেখি লাল পলাশ, হলুদ শিমুল, সাদা কাঁঠালি চাপা। প্রতিটি ফুলেরই নিজস্ব সৌন্দর্য আছে, কিন্তু প্রকৃতি তো কখনো বলে না কোন রংটি সেরা, কোন ফুল অন্য ফুলের চেয়ে ভালো। সব রং মিলেই তৈরি হয় বসন্তের অপরূপ পটভূমি। ঠিক তেমনি আমরা বিভিন্ন ভাষা, সংস্কৃতি, গায়ের রং, ভিন্ন ধর্ম, বিভিন্ন পরিচয়ের মানুষ। বসন্ত আমাদের শেখায় বৈচিত্র্য কোনো বিভাজন নয়, এটি একটি শক্তি। বসন্ত নিয়ে আসে সম্প্রীতির বার্তা, ঘৃণা নয়, হিংসা নয়। আজকের এই বসন্ত উৎসবে আমরা প্রকৃতির প্রেম, মানব প্রেম ও সৌহার্দ্যের আনন্দ গান গাই। যে আনন্দ ফুলের বাসে, যে আনন্দ পাখির গানে, যে আনন্দ অরুণ আলোয়, যে আনন্দ শিশুর প্রাণে, যে আনন্দ বাতাস বহে, যে আনন্দ সাগর জলে, যে আনন্দ ধূলির কণায়, যে আনন্দ তৃণের দলে, যে আনন্দ আকাশ ভরা, যে আনন্দ তারায় তারায়, যে আনন্দ সকল সুখে, যে আনন্দ রক্ত ধারায়, যে আনন্দ মধুর হয়ে তোমার প্রাণে পড়ুক ঝরি। সে আনন্দ আলোর মতো থাকুক তব জীবন ভরি। সে আনন্দ মধুর হয়ে তোমার প্রাণে পড়ুক ঝরি। সে আনন্দ আলোর মতো থাকুক তব জীবন ভরি। সেই কথাটাই একটুখানি অন্যভাবে বলতে চাই। সেই কথাটাই একটুখানি অন্যভাবে বলতে চাই। বলবো, যদি অন্যরকম শব্দাবলীর নাগাল পাই। পাইনি বলেই দেখছি এখন মাঘের রাতে আকাশটা, বুকের মধ্যে জমাট বাঁধা স্তব্ধ বিশাল অন্ধকার, অন্ধকারের শেষ যেখানে অন্যরকম শব্দ ফের, ওইখানে কি আভাস দেবে অন্যরকম সংলাপের? দিক বা না দিক, আমরা কজন অন্ধকারের মধ্যে ঠাই, মাঘ রজনীর প্রহর জাগি সূর্যোদয়ের প্রতীক্ষায়। দিক বা না দিক, আমরা কজন অন্ধকারের মধ্যে ঠাই, মাঘ রজনীর প্রহর জাগি সূর্যোদয়ের প্রতীক্ষায়। দিক বা না দিক, আমরা কজন অন্ধকারের মধ্যে ঠাই, মাঘ রজনীর প্রহর জাগি সূর্যোদয়ের প্রতীক্ষায়।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পূরবীর সাথে থাকার জন্য। পূরবীর পক্ষ থেকে কাব্যশীলনকে অনেক ধন্যবাদ আমাদের এই আমন্ত্রণের জন্যে, আর কাব্যশীলনের জন্যে অফুরন্ত ভালোবাসা। ধন্যবাদ।